বন্ধুরা, আমি তুহিনা HaJaBaRaL বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, কোরিয়ান স্টাইলের হানি চিকেন। তো চলো শুরু করা যাক। এই হানি চিকেন বানানোর জন্য যেসব সামগ্রীগুলো লাগবে তার মধ্যে আমি 600 গ্রাম মতো বোনলেস চিকেনটা নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রেখেছি। আর মশলার মধ্যে লাগবে রসুন কুচনো, লবঙ্গ, এলাচ, স্টার ফুল, দারচিনি, মৌরি, দুটো ডিম, সাদা তিল, ময়দা, কর্নফ্লাওয়ার, ভিনিগার, মরিচের গুঁড়ো, লবণ, মধু, চিলি ফ্লেক্স, সয়া সস আর টমেটো সস। এইগুলো আমার লাগবে রান্নার জন্য। এবার আমি চিকেনগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য কি কি মশলা লাগবে, প্রথমে দুটো ডিম অ্যাড করলাম, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, লবণ সামান্য পরিমাণে দেব। সবসময় লবণটা টেস্ট অনুযায়ী দেবেন, বেশি ব্যবহার না করাটাই ভালো। এক চামচ মতো ভিনিগার, দেড় চামচ সয়া সস, চিকেনগুলোর মধ্যে অ্যাড করলাম। এবার আমি চিকেনগুলো ম্যারিনেট করে নেব। ওর মধ্যে 6 চামচ ময়দা অ্যাড করলাম, 4 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। এবার ম্যারিনেট করে নেব। কর্নফ্লাওয়ারটা একটু কম দেব, ময়দাটা সবসময় একটু বেশি ব্যবহার করব, তা না হলে ওভার হয়ে যাবে, বেশি কড়া মতো হয়ে যাবে ভাজা, তখনই খেতে খুব ভালো লাগবে না, টেস্টি হবে না, শক্ত টাইপের হবে। আর এটা এইভাবে করলে কি নরম জুসি মতো হয়, খেতেও খুব সুন্দর লাগে। এবার আমি সাদা তিল একটু ফ্রাই করে নেব, 1 চামচ মতো করব। তিলটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। 1 চামচ মৌরি, 5টা এলাচ, 5টা লবঙ্গ, 2টো দারচিনি আর একটা স্টার ফুল। এগুলো একটু গরম করে নেব হালকা। তো মশলাটা ফ্রাই করা হয়ে গেছে। এই মশলাটা কিন্তু আমি চিলি চিকেনেও কিন্তু ব্যবহার করেছিলাম। তো এবার আমার ম্যারিনেট করা চিকেনগুলো আমি ফ্রাই করে নেব। কড়াইতে আমি তেল দিয়েছি, আর যে মশলাটা আমি ভাজা করে নিয়েছিলাম ওটা আমি মিক্সারে দিয়ে গুঁড়ো করে নেব। এবার আমার তেলটা গরম হয়ে গেছে, আমি চিকেনগুলো ফ্রাই করে নেব। আমি এই সাইজের চিকেনগুলো কেটে নিয়েছি। আমি এই চিকেনটা কিন্তু খুব বেশি কড়া করে ফ্রাই করব না, হালকা একটু বাদামি কালার মতো হয়ে আসলে তবেই না আমি তুলে দেব। তো আমার এটা হয়ে গেছে। বেশি কড়া করে কিন্তু ভাজা করলে খুব ভালো লাগবে না, অল্প করে ভাজা করব আমি। আমার এই কিন্তু ফ্রাই করা খুব সুন্দর একটা হয়েছে, ভিতরে কাঁচাও নেই, খুব সুন্দরভাবে ফ্রাইটা করা হয়েছে। এবার আমি একটা সস বানিয়ে নেব। 1.5 কাপ মতো জল দেব। এই 1.5 কাপ জল অ্যাড করলাম। 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স যেটা আপনারা যদি না বানাতে পারেন বা কুচিয়ে দিলেও হবে।
আর 3 চামচ মতো মধু, 1.5 চামচ সয়া সস, 1.5 চামচ ভিনেগার, 6 চামচ মতো টমেটো সস, 6 চামচ টমেটো সস। এবার আমি মেন রান্নাটা শুরু করব। ওই মশলাটা মধ্যে অ্যাড করব। সব সময় তো রেস্টুরেন্টে যাওয়া তো সম্ভব না, তো বাড়িতে এই রেসিপিটা বানিয়ে খাবেন, রেস্টুরেন্টের মতো স্বাদ পাবেন অনেকটা। ওর মধ্যে আমি হালকা পরিমাণে লবণ অ্যাড করব, কেন যেহেতু আমার সয়া সসের মধ্যে লবণ আছে বলে লবণটা সবসময় অল্প করে দিয়েছি। এই জলটাকে আমি কমিয়ে নেব, তারপরে আমি চিকেনগুলো ওর ভিতরে অ্যাড করব। আমি এর মধ্যে কিন্তু কোনো কর্নফ্লাওয়ার অ্যাড করিনি, এটা আস্তে আস্তে আমি জলটা মরে যাচ্ছে আর আস্তে আস্তে এই সসটা কিন্তু ঘন হয়ে আসছে, একদম ঘন হয়ে আসছে। চিকেনগুলো অ্যাড করে দিলাম। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, কত সুন্দর একটা কালার হয়ে এসছে, দেখতেও অপূর্ব একটা সুন্দর, খেতেও কিন্তু খুব হেভি টেস্টি। এটা কিন্তু কোরিয়ান স্টাইলের কিন্তু রান্নাটা, চিকেন হানি চিকেন। তো সবসময় তো রেস্টুরেন্টে যাওয়া সম্ভব হয় না, তো বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে এই হানি চিকেনটা বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। একদম ঘরোয়া স্টাইলের, এটা ঘরোয়া মশলা সব কিছু। তো আমি ওর মধ্যে মশলাটা যে গুঁড়ো করে রেখেছিলাম ওটা অ্যাড করে দিলাম। এই হানি চিকেনটা বাড়িতে বানিয়ে খাবেন ঘরোয়া মশলা দিয়ে, খুব সুন্দর একটা রেসিপি, খেতেও সুন্দর, দেখতেও সুন্দর। তো আমার রেসিপিটা হয়ে গেছে। তিলটা ফ্রাই করে রেখেছিলাম, সেটা আমি উপরে ছড়িয়ে বানিয়েছে। এবার খেয়ে সব টেস্ট করে বলো কেমন হয়েছে। আজকে আমার বাড়িতে অনেক অতিথি। শেখর নাও, সব খেয়ে বলো কেমন হয়েছে। ভালো, তো এই রান্নাটা স্পাইসি আছে। সব সময় তো আর রেস্টুরেন্টে যাওয়া তো সম্ভব হয় না, তার রেস্টুরেন্টের স্টাইলে বাড়ি ঘরোয়া পদ্ধতিতে হেবি সুন্দর একটা রেসিপি। তো আপনারা বাড়িতে বানিয়ে খাবেন ও আমাকে কমেন্ট করবেন, আর লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন ও আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাবেন।